সাথে আছে বেগুনি, এখানে এগ কারি, আর আছে মাছের মাথা দিয়ে ডাল। এটা তাহলে কাসুন দিয়ে খেতে হবে। সাথে নেব গরম গরম বেগুনি। হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু ফুড ফ্যামিলি অ্যান্ড মোর। তো আজকালের মতো আজকে দুপুরের লাঞ্চে এসেছি। আজকে দেখতেই পাচ্ছ অনেক রকমের মেনু হয়ে গেছে, তো তোমরা আগে দেখেইছো। তো এটাই আজকে আমাদের চ্যালেঞ্জ ভিডিও। চ্যালেঞ্জের শেষে পানিশমেন্ট তো রাখাই আছে, থাকে খাবার আছে আজকে। দেখা যাক পুরোটা শেষ করে কে উইনার হয়। আমরা তো মানে পার্ট টু পাইস চ্যালেঞ্জ করি, খুবই কম এরকম চ্যালেঞ্জ আছে। তো আজকে দেখো দুই যায়, মানে আমাদের প্রিয়াঙ্কা অপর্ণা, আমি প্রিয়াঙ্কা ও অপর্ণা, তো কে জিততে পারে। তো আজকে বেশিরভাগটা কিন্তু ফিশ আইটেম। হ্যাঁ, আজকে আমাদের খাবারে রয়েছে ভাত, ফিশ কাটলেট, এখানে স্যালাড আছে, আর এখানে রয়েছে ইলিশ মাছ, সর্ষে ইলিশ, আর আছে কাতলা মাছের কারি, সাথে আছে বেগুনি, এখানে এগ কারি, আর আছে মাছের মাথা দিয়ে ডাল। ফিশ থালিও বলতে পারো। তো দেখতে থাকো। হ্যাঁ, এটাও মাছের কাটলেট। হ্যাঁ, এটা হ্যাঁ কি মাছের বলে দাও? এটা রুই মাছের কাটলেট, পেটি দিয়ে বানানো হয়েছে। ঠিক আছে, পেটি দিয়ে সুন্দর করে আগে কাঁটাগুলো ছাড়িয়ে নিই, তারপরে আবার কোটিং করে এটা হয়। যাই হোক, তাহলে আরম্ভ করছি। 3 2 1 স্টার্ট। এটা তাহলে কাসুন দিয়ে খেতে হবে। দু একটা কাঁটা রয়ে যায়। দারুণ হয়েছে। পেটিগুলো মোটা মোটাই ছিল, আর বড় ভিতরটা বড় না হলো। এবার খাবো মাছের মাথা দিয়ে ডাল, মুগের ডাল। মুগের ডাল। এই যে মাথার টুকরো পড়েছে। ডালটা দারুণ হয়েছে। সাথে নেব গরম গরম বেগুনি। ডিমটা কাসুন্দি পারবে হেভি লাগে।
সারাক্ষণ যেন মাছই খেয়ে যাচ্ছে আর কাঁটা ছাড়িয়ে যাচ্ছে। যে মাছের আইটেম সর্ষে ইলিশ শেষ পাতে। একদম লাইন দিয়ে গুচ্ছ কাঁটা সাজানো। আবার নিয়েছি লেজের কাটা মানে মাছ। এই একটা জিনিস আমি তাড়াতাড়ি পেরে উঠি না। আরে হাত থেকে কাটা ছাড়ছেই না। লেজা না, লেজাটা শেষ করতে পারলেই আমি রাজা হব। নারী পোজা হয়ে যাও। দু হাতে অপরিসাদ। জায়গা নিলেই ভালো হতো। এই জন্য আবার কাঁটা আছে কি দেখে নি, ভাত কটা হয়ে গেল তোমার? খালি পেঁয়াজটা খাইনি। আমারও হয়ে গেছে। এই যে এখনো মাছ একটু আছে, তো দিদি যেখানে হয়ে গেছে আমি আর এগোবো না। লাস্টে বিরক্ত লাগছে, একদম কাটা ছাড়ছে না যেন। আসলে মাছ খেয়ে খেয়ে তো একটা কাটলেটের ছিল, মানে ফিশ যে চপটা প্রায় মোটা পেটি ছিল ওটা। আবার ওই রুই মাছ, কাতলা মাছ, ওটা কাতলা মাছ ছিল। আর লেজের দিকের অংশ, আর এটাও লেজের দিকেরই অংশ, ইলিশ মাছটা। তাহলে চলো আবার মাছের মাথা দিয়ে ডাল, অনেকটা মাছই আর মাছ, মাছই আর মাছ। তো যাই হোক, আজকে চ্যালেঞ্জের উইনার আমি। পানিশমেন্ট হবে না? হবে না? হ্যাঁ হবে, অবশ্যই হবে। আমি প্রথমে এত বড় মুখ করে বললাম, বন্ধুরা নালে আমার কি বলবে। তো যাই হোক, পানিশমেন্ট নিয়ে ফিরছি। তো বন্ধুরা, পানিশমেন্ট এখানেই হবে। কঙ্কনা এগিয়ে দিয়েছে, তো এক পিস শশা দিয়েছে, ওর মাকেই দিচ্ছে। ওই মানে সেটিং করে দেবে বলেছিল, তার মধ্যে সাথে টুথপেস্ট বলেছে আজকে খেতে হবে, যেন কেচাপ, শশা আর কেচাপ। তাই তো। তো টুথপেস্ট, হ্যাঁ আবার দেখিয়ে দিই, বন্ধুরা অন্য কিছু ভাববে। টুথপেস্টই আছে। টুথপেস্ট আর শশার কম্বিনেশন দেখা যাক, নতুন পানিশমেন্ট। মুখটা ঠান্ডা হয়ে যাবে যেহেতু ক্লোজ আপ। ঠান্ডা, নতুন টেস্ট, সত্যি কথা বলছি, নতুন টেস্ট। এর আগে আমাদের চ্যানেল মানে হয়নি। মাজন খাওয়া হয়নি, মাখা হয়েছে, কারণ খেতে সাহস হয় না। তো আজকের একটু রিস্ক নেওয়া হয়ে গেল। তো তোমরা কেউ ট্রাই করো না। হ্যাঁ, কারণ ওটা দাঁতের জন্য, খাওয়ার জন্য বলো থরি না। যাই হোক, মুখটা পুরো আমার ঠান্ডা হয়ে গেল, আর যখন খাচ্ছিলাম কেমন একটা লাগছিল। তো যাই হোক, আজকে চ্যালেঞ্জ ভিডিও আমাদের কমপ্লিট, পানিশমেন্টও কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর নতুন যারা আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে অন্য কোনো চ্যালেঞ্জের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সেফটি থেকো। আপনারা দেখছেন ফুড ফ্যামিলি অ্যান্ড মোর, এখানে আনন্দ দিনভর। টাটা, বাই বাই। প্রচন্ড গরম।